তো হ্যালো গাইস, আবার চলে এসেছি আজকে একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। কারণ এখন লকডাউন চলছে, তো আমি ব্লগ বানাতে পারছি না। তো আবার চলে এলাম একটা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। তো আজকে আমি খুব এক্সাইটেড বলতে গেলে, কারণ এক্সাইটেডটা হচ্ছে আজকে আমার মানে মিউজিক আর কি, আমার মিউজিকের ওপর একটা ইনস্ট্রুমেন্টই বলা যায়, ইনস্ট্রুমেন্ট এসছে। তো আমি এখন নাম বলছি না, চলো দেখা যাক কী ইনস্ট্রুমেন্ট ওটা। আমি চলে এসেছি। এবার একটা কথা বলছি, আমার ব্যাকগ্রাউন্ডের দিকে কেউ নজর দেবে না, আমার মুখের উপর ফোকাস করো। আমার আমার মুখটা আমি জানি অত ভালো না, কিন্তু ব্যাকগ্রাউন্ডের দিকে কেউ নজর দেবে না। চলো দেখা যাক। সো গাইস, এই হচ্ছে আমাদের এমপিকে মিনি, এইটার আমি কথা বলছিলাম। এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা জিনিস, এটা আমি কিনেছি। তো চলো আনবক্সিং করে দেখা যাক এর ভিতর কেমন কী দিচ্ছে। আমি কেন পর্যন্ত খুলে দেখিনি, তো চলো দেখা যাক। বাউ, কি দিছে! এই হচ্ছে আমাদের এমপিকে মিনি, মানে মেন জিনিস হচ্ছে এই হচ্ছে আমাদের এমপিকে মিনি। দেখতে পাবো তো, এটা আমরা চড়াবো এখন। কি দিস আছে এখানে? আছে একটু কেবিল আছে, কিছু ম্যানুয়াল দিয়েছে, এটা হবে কি আছে। এটা হচ্ছে সফটওয়্যার ডাউনলোড করা কার্ড। এটা হচ্ছে কিছু ওয়ারেন্টি পেপার, বা তাই তো, হ্যাঁ ওয়ারেন্টি পেপার। এইসব পড়বো না আমি, কারণ এগুলো আমি আগে থেকেই জানি। আর এটা হচ্ছে তোমার ইউজার ম্যানুয়াল দিয়েছে, এগুলো সবই আমি জানি, এগুলো আমার কিছু করতে লাগবে না, সব ফেলে দেবো এগুলো। আর এইটা আসতে পারে মেন জিনিস, এই হচ্ছে কেবিল, এই হচ্ছে আমাদের মেন জিনিস। এই যে আমাদের মেন জিনিস, এই যে ওখানে লেখা আছে। আর এইটা আই থিঙ্ক কটের জন্য, কট। এটা ল্যাপটপে লাগাতে হবে, ল্যাপটপে লাগিয়ে তারপরে করতে হবে। আর এটার দাম পড়েছে হচ্ছে ৮,১৭০ টাকা। এটা আমি কিনেছি অ্যামাজন থেকে, অ্যান্ড অ্যামাজনে এটার এমনি দাম আছে ১১,০০০ টাকা। তো এটা কোনো একটা মানে অফারে পেয়েছি আমি ৮,১৭০ টাকা। তো চলো, এই ছিল আজকের আনবক্সিং ভিডিও। আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আমার এখন ভিডিও আনতে খুব দেরি হচ্ছে, তো সেই কারণে আমি আবার আনবো, খুব তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করছি। অ্যান্ড লাইক, শেয়ার, কমেন্ট, অ্যান্ড শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে থ্যাঙ্কস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো প্লিজ। তো চলো, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।